কি খেয়েছিস? রসগোল্লা খেয়েছিস? চেয়ে চেয়ে খেয়েছিস, আবার চেয়ে চেয়ে। লজ্জা লাগেনি একটুও? একটুও লজ্জা লাগেনি তোর? হুম একটুও লজ্জা করেনি? পুদুটা যখন কুটুকুটু হবে তখন কি হবে? যখন পুদুটা এরকম কুটুকুটু হবে, একটুও লজ্জা করেনি রসগোল্লা চেয়ে খেতে? এর কাছ থেকে চেয়ে খেয়েছিস? হুম ওর কাছ থেকে রসগোল্লা চেয়ে খেয়ে দিদির কাছ থেকে? একদম যেন আর না দেখি। পুদু কুটু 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 হবে, বুঝেছিস?